নমস্কার বন্ধুরা, ভিলেজ স্টাইল কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি অনিন্দিতা। আবারও আজকে চলে এসেছি নতুন একটা সুস্বাদু রেসিপি নিয়ে। আজ আমি বানাতে চলেছি চিকেন পটল। আজকে রেসিপির জন্য যা যা লাগছে, আমি এখানে কিমা করা মাংস নিয়েছি 150 গ্রাম, পটল নিয়েছি এখানে 8 পিস। মশলা হিসেবে যা যা ব্যবহার করছি, রয়েছে পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, রসুন বাটা, গ্রেট করা টমেটো, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেজপাতা, সর্ষের তেল। এখানে রয়েছে গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো শুরু করা যাক আজকের রান্না। আমি এখানে উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইটা আবার চাপাবো। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল দেব। এর মধ্যে দিয়ে দেব কিমা করা মাংসের টুকরো। আমি এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লবণ দিলাম হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মাঝখানে একটু জায়গা করে এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ। এখানে মাংসের তরকারিটা হতে হতে আমি পটলের খোসাটা একটু করে চেঁচে নেব। মাথাটা এই পরিমাণ করে কেটে রাখলাম। ওদিকে আমার তরকারিটা হচ্ছে, আমি সামান্য পরিমাণ জল দিয়েছি। পটলগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, এবার এটা একটু জলে ধুয়ে নেব। এদিকে আমার চিকেনটা রেডি হয়ে গেছে, আমি এবার তুলে রাখবো। পটলের কেটে রাখা মাথাগুলোকে আমি এবারে তেলে দিয়ে দেবো। একটু ঢাকা লাগিয়ে রাখবো।
ততক্ষণে আমি পটলের মাঝের দানাগুলো বের করে নেব চামচ দিয়ে। পটলের দানাগুলো এইভাবে চামচের পেছনটা দিয়ে বের করে নেবেন, ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে দেখুন, এইভাবে সুন্দর হয়ে বেরিয়ে চলে আসছে। এইভাবে আমি সবগুলো পটলের ভেতরকার দানা বের করে নেব। এটা হালকাভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। এর মধ্যে আমি দিচ্ছি পটল। এর মধ্যে আমি দিচ্ছি অল্প লবণ, অল্প হলুদ। ঢাকা দিয়ে রাখবো একটু সময়। পটলটা হয়ে গেছে, এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল। দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন, টমেটো গ্রেট করা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নেব। তেজপাতা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1/2 চা চামচ করে। এর মধ্যে দিলাম জল। ওদিকে গ্রেভিটা ফুটে উঠতে উঠতে আমি পটলের মধ্যে মাংসের তরকারিটা ভরবো। ঢাকনাগুলো এইভাবে লাগিয়ে কাঠি দিয়ে গেঁথে রাখলে দেখতে সুন্দর লাগবে। এইভাবেই আমি পটলের ভিতরে মাংসের কিমা ঢুকিয়ে দিয়েছি। এবারে আমি কড়াতে দিলাম। ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট।
রান্নাটা আমার কমপ্লিটের পথে আমি উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। এবারে কড়াইটা নামিয়ে নেব। চিকেন পটলটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন আর জানাবেন কমেন্টে কেমন লাগলো। ভালো লাগলে ভিডিওটা অতি অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সাথে রেসিপিটা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করবেন। নমস্কার, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।